তো আজকে একটা ল্যাপটপ খোলার প্ল্যান আছে, তো খোলা হয়ে গেছে অলরেডি কিছুটা। তো মেনলি ওটার মাদারবোর্ডে কিছু সমস্যা আসছিল, ডেল 15 সিরিজের ল্যাপটপ, তো যেটা কি না অন করলে বিপ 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 করে আওয়াজ দিচ্ছে। সেটা আমি কোনো ইউটিউবে সমাধান পাইনি। আমি আর সোহম মিলে ঠিক করেছি যে ওটাকে কী বলবো, ওটাকে শুরু করব খোলা এবং ওটার ডিটেকশান করব। যদি পারি তো ভালো, যদি না পারি দেন ওটা শুরু হবে মিশন কালা কাউয়া। এই ল্যাপটপ পরিষ্কার চলছে। টুল বক্সটা পায়, স্পেশাল টুল বক্স বলেন কি? পায়। কি মেটালে মালটা পড়ে গেলে অন্য কিছু খসে যেতে পারে। লোকে খিল্লি উড়িয়ে দেবে এইভাবে করে, একটা এইভাবে করে। আপনারা কেউ খিল্লি বাড়াবেন না, নিজের ল্যাপটপ নিজে খুলবেন, নিজের বাঁশজার নিজে ঢোকান। তো ওই ব্যাটারি চেঞ্জ করার পরেও কিছু সমাধান হয়নি, বেশি খারাপ হয়ে গেছে বলে মনে হচ্ছে। কিছু বলছে না। ওই জন্যই বলে যে পরের ধোঁয়া না দিয়ে নিজের ধোঁয়া দাও। গেঞ্জিটা উল্টো করেছিস তুই। গেঞ্জি উল্টো হোক বা সোজা, গেঞ্জির কাজ গেঞ্জি করো। আমি দেখি এবার সব ক্ষেত্রে তাই তো, উল্টো সোজা ম্যাটার করছে না। না সব ক্ষেত্রে নয়, গেঞ্জির ক্ষেত্রে। যে কোনো প্রিমিয়াম ল্যাপটপেরই একটা তো এটাই আছে, তাতে বেশি হ্যারাসমেন্ট নেই। আরে মিউট করে দেবো। সেটা তো করবি না, বাড়িতে গিয়ে দেখবে সালা তো করেনি। এই কি মুখের ভাষা, এই জায়গাটাকে বিপ দিয়ে দিতে হবে। যদি SBI কোনো দিন যান, সঙ্গে করে একটা কিবোর্ড নিয়ে যাবেন, আপনাদের নামের বানান যাতে ভুল না হয়। কি আরে বলুন কি? এটি খারাপ হয়ে গেছে আর সারানো যায়নি, কিন্তু আমরা ঠিক করেছি একে সারিয়েই ছাড়বো। পারলে একটু আটা দিয়ে দেবো, আটা দিয়ে জুড়েও সারিয়ে দেবো।
আরেকবার পরে কোনো পার্টস কিনে নিয়ে এসে আবার খুলবো, কিন্তু ঠিক হবেই। গুরুদেবের হাতে পড়েছে। এই আমাদের গুরু, এই আমাদের শুনো। ঠিক মিললো বলে মনে হচ্ছে না। শুনে তো হলো। তোমার হলো শুধু বলো সারা। সারা বলতে মনে পড়ে গেল। সারা সারা ডিম, না, শুধু সারাই ডিম পারে শুনছি। ছেলেরাও ডিম পাচ্ছে। তোকে ডেকে ডেকে সারা হয়ে গেল। আসলাম ভাই হয়ে যাবে। আর আমি যতবার বলবো কারো থেকে যা আসলাম আসলাম ভাই। ভাই একদম ভাই। আস্তে করে আস্তে করে আরো বলবেই আসলাম। আমাদের ল্যাপটপটায় কতগুলো যে নাট মিশে গেছে, ওটাই ও নিয়ে চলে গেছে আমাদের। আমি তো তাই ভাবছি যে কি যে জিনিস দিয়ে গেছে। তারপরে এখানে আবার লাগিয়ে দিয়েছি তো এখান থেকে তবে ডেলিভারি বয়টা স্যালারি কাটবে না না কাটবে, ওদের পলিসি নেই। পলিসিতে আছে যে হয়তো ওকে তো ঠিক মারতে বলছে যে ল্যাপটপটা অন আছে, হ্যাঁ সিরিয়ালটার নম্বরটা মিলছে, বলে হ্যাঁ, ব্যাস। ওকে তো কিছু দেখতেই বলেন। এবার তোকে যদি বলে যে বডিটা ম্যাচ আছে কিনা দেখুন, ও তখন হ্যাঁ বললো, বুঝতে পেরেছি। সেগুলো তো জিজ্ঞাসাই করছি। ব্র্যান্ডের পালসা সে i3 তো মাই কম্পিউটার থেকে দেখে নিচ্ছে, আর ব্র্যান্ড দেখে দিচ্ছে, উপরে লোগো এইচপি লেখা আছে, ব্যাস। ও তো আর কিছু দেখতেই বলছে না। তুই নাকি দিতে যাবে কি দিয়ে দেবো তোমার না না বিকালবেলা আসবে, বিকালবেলা দিতে। স্যামসাং ওই তো এরোর মাল। আরে এর মাল নিয়ে এই যে বোর্ডটা দেখ, এই শুধু এটা তৈরি করিয়েছে নিজেদেরও মাল কিছু অন্য কোনো কোম্পানিকে দিয়ে। এই যে BWB এইসব দিয়ে তৈরি করা, শুধু লোগোটা। আমাদের ল্যাপটপের মধ্যে এইচপিও লেখা দেখতে পেলাম না, এটা তো ডেলটা ছাপিয়েছে। এই যেমন এইটা অন্য কোম্পানি। এটা কি কোম্পানির? এটা লোকাল কোনো কোম্পানি, কোনো brand ওখানকার ব্র্যান্ডই নেই, ওখানকার লোকাল কোনো কোম্পানি। ওই ব্যাটারিটা দেখ, ব্যাটারিটারও কোনো ওই যে ব্যাটারিটা, হ্যাঁ ব্যাটারিটা নিয়ে ওই ব্যাটারি KTS হ্যাঁ KTS, এটা জাপান বলে লিখে দিয়েছে। হ্যাঁ বুঝতে হয়ে যাচ্ছে কি, এটা ফোকাসটা হারিয়ে দিয়েছে। হ্যাঁ জাপান বলে লিখে দিয়েছে, কিন্তু আদৌ জাপান কিনে সন্দেহ আছে। আমিও লিখে দেবো পেডলাইট মেড ইন জাপান। এটা কি অন্য কোম্পানি থেকে, এটা অন্য কোম্পানির। এটা এটা মেড ইন চায়না, ডিপি, এটা কোথাও ডেল লেখা নেই, ঠিক আছে। এই যে এই কোম্পানির নাম সানরিক্স টেক কর্পোরেশন। উল্টোপাল্টা কোম্পানি। এই ব্যাক প্যানেলটা অন্য কোনো কাউকে দিয়ে তৈরি করেছে, কিন্তু এখানেও তো ডেল লেখা থাকবে, এখানেও ডেল লেখা নেই। সরি রে, আমি করে দিলাম। ওটা দেখেই আমরা করছি, লোকের থেকে দেখবে আর লোককে দেখাবে না, কি পলিসি নেই। আমি লোক থেকে দেখে নিই। হ্যাঁ চলছে। পার্টিকুলার কিছু সুইচের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে। আমার তো মনে হচ্ছে মাদারবোর্ডেরই ইস্যু আছে। কি বললি? আওয়াজ হবে, এতে আছে, ছেড়ে দে। হ্যাঁ অনেকটা ভয়ে যদি লেগে যায় ঘাড়ে ঘাড়ে এই স্ক্রিনটা আমার হঠাৎ করে মিরাকেল হয়ে গেল, চলে গেল। হয়ে গেল ভালো মিরাকেল, কিন্তু মিরাকেল তো বেশিক্ষণ টিকবে না। মিরাকেলটা বেশিক্ষণ টিকবে না তো, ব্যাটারি পুরো রেখে দিই। তাই তো করতে হবে। ফোর্স স্টপ করে দেওয়া হলো। সেই ব্যাপার
হাত দিলেই মজা হচ্ছে, হাতের সুসুরি লাগে। আমারটা আছে এই লোগোটা, ডেলের এই লোগোটাই বেশ ভালো আছে, কিন্তু এই যে আমারটা প্লেন আছে, একটা সামনে বাজে ফোন। তো এই মডেলটায় যে কিছু প্রবলেমগুলো দেখা গেল, যে বিপ বিপ করে আওয়াজ হচ্ছে, এছাড়া ডিসপ্লেতে কোনো মানে ছবি আসছে না। তো এই প্রবলেমগুলো যেগুলো দেখা গেল সেগুলোর জন্যে কিন্তু আমরা উচ্চতর মিস্ত্রিকে দেখাবো এবং দেখি কি বলে তারা। ঠিক আছে, কিছু তো একটা সমাধান বার করতে হবে। এইভাবে একটা জিনিসকে ফেলে রাখা যায় না, কি প্রবলেম আগে ডিটেক্ট করতে হবে, সেই ডিটেকশানের মাধ্যমে আমরা এর সমাধান খুঁজব। সেটা আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, দেখুন এবং সাবস্ক্রাইব করুন। তো আজকে সারাদিনের মধ্যে যেটা বড় ব্যাপার বলে মনে হয়েছে সেটা হচ্ছে, আজকে যে ল্যাপটপটা ঠিক করার বলে পরিকল্পনা করা হয়েছিল, তো সোহমের সেই ল্যাপটপ ঠিক হয়নি। সম্ভবত কোনো মাদারবোর্ডেরই ইস্যু বলে মনে হচ্ছে। আজকে আর সার্ভিস সেন্টারে সেভাবে নিয়ে যাওয়া হয়নি। তো দেখা যাক কালকে কি হয়। কালকেই দেবো বলে পরিকল্পনা হচ্ছে। এবং অনেক কিছু খুলে ঘাটে ইউটিউবে দেখে নেওয়া হলো। আগেই বললাম যে সেরকম কোনো সমাধান আমরা পাইনি তো ইউটিউবে। তো আশা করি ওটা কোনো মাদারবোর্ডেরই ইস্যু হবে, যেটার জন্যে এখনও পর্যন্ত আমরা ঠিক সমাধান করতে পারিনি। এবার দেখা যাক যে ওটা কিভাবে সমাধান হয় এবং মানে সার্ভিস সেন্টার কী বলে, কী সমস্যা হয়েছে সেটা আমাদেরও জানা দরকার। কারণ এরকম সমস্যা আমাদের ল্যাপটপেও ভবিষ্যতে হতে পারে। তো আজকে ডেলের সাথে হয়েছে, কালকে এইচপির সাথে হতে পারে। কিন্তু যেটা সমস্যাটা দেখার সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইচপির সাথে এই ঘটনা হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে এই ডেলের এই সিরিজটার সাথেই ঘটনাটা হয়েছে। তো দেখা যাক যে আপাতত কী করা যেতে পারে। এবং কালকে ওটা একটা প্ল্যান আছে। সেকেন্ড প্ল্যান আছে যে গাড়ির ব্যাটারিটা দেওয়া আছে, গাড়ির ব্যাটারি এখনও কিন্তু আমাকে দেয়নি। বলেন কি? অ্যামরনের একটা ব্যাটারি পারচেস করেছিলাম, সেই অ্যামরনের ব্যাটারি কিন্তু এখনও দেয়নি। জানি না কী সমস্যা। অ্যামরনের প্রচুর ব্যাটারির ইস্যু আসছে। मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। তো ওই ডিলার বাবুর কাছে আমি তো দিয়ে এসেছি, গাড়ি স্টার্ট করা যাচ্ছে না। আজকেও একবার ভাবছি খোঁজটা নিয়ে আসবো। রাত্রি 8:45 প্রায় হয়ে গেছে। তো এখন আর মনে হচ্ছে না হবে বলে, তবে কালকেই যাবো বলে মনে হচ্ছে। বেরিয়েছিলাম কিন্তু ভুলে গেছিলাম। তো ভুলে গেলে কি আর চলবে। কি আরে বলুন কি? যাই হোক, তো এখন বক্তব্য হচ্ছে যে ব্যাটারি কত তাড়াতাড়ি পাওয়া যাবে তবে সেলফ স্টার্ট হবে, নাহলে হচ্ছে না। লাতি মেরে মেরে সব আলা হয়ে যাচ্ছে, তালা পড়ে যাচ্ছে, তাও স্টার্ট আর গাড়ি হচ্ছে না। ওরে শালা, মানে এতটাই ক্রিটিক্যাল কন্ডিশনে লাথি মেরে মেরে ভালো লাগে। ব্যাটারিটা দে না, দে